হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি একটি নতুন ডায়াগ্রামের মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে হাউ টু মেক এয়ার কম্পোচার ওয়্যারিং ডায়াগ্রাম তৈরি করা হয়। চলুন দেখে নিই। এমসিবি মিনিয়েচার সার্কিট ব্রেকার, এটির মাধ্যমে 3 ফেজ লাইন নিয়ন্ত্রণ করা হয়। সার্কিট ব্রেকার, এটির মাধ্যমে যে কোনো একটি লাইন নিয়ন্ত্রণ করা হয়। কম্পোচার সংকোচনকারী যন্ত্রকে কম্পোচার বলা হয়। কন্ডাক্টর অ্যান্ড ওভারলোড, কন্ডাক্টর হলো ইলেকট্রোম্যাগনেটিক চালিত সুইচ। ওভারলোড, অতিরিক্ত বৈদ্যুতিক শক্তির ফলে কোনো জিনিস নষ্ট না হয় ওভারলোডকে ব্যবহার করা হয়। পজিটিভ লাইন এমসিবিতে কানেকশন দেওয়া হলো। সেকেন্ড ফেজ পজিটিভ লাইন এমসিবিতে কানেকশন দেওয়া হলো। ব্লু থার্ড ফেজ পজিটিভ লাইন এমসিবিতে কানেকশন দেওয়া হলো। এমসিবি থেকে ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ ও থার্ড ফেজ পজিটিভ লাইন কন্ডাক্টরের কয়েলে কানেকশন দেওয়া হলো। নেগেটিভ লাইন কন্ডাক্টরের একটি টার্মিনালে কানেকশন দেওয়া হলো। থার্ড ফেজ পজিটিভ লাইন সার্কিট ব্রেকারে কানেকশন দেওয়া হলো। কন্ডাক্টর থেকে থার্ড ফেজ পজিটিভ লাইন কম্পোচারে কানেকশন দেওয়া হলো। কম্পোচার থেকে থার্ড ফেজ পজিটিভ লাইন ওভারলোডের একটি টার্মিনালে কানেকশন দেওয়া হলো। ওভারলোড থেকে ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ ও থার্ড ফেজ পজিটিভ লাইন কম্পোচারে কানেকশন দেওয়া হলো। ফার্স্ট ফেজ পজিটিভ লাইন সার্কিট ব্রেকার থেকে ওভারলোডের একটি টার্মিনালে কানেকশন দেওয়া হলো। এই ডায়াগ্রামটি পুরোপুরি সম্পূর্ণ হয়েছে। এভাবে আপনারা আপনাদের বাসাবাড়িতে তৈরি করতে পারবেন। ধন্যবাদ।